আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি রাহি তোহরা কুকিং ব্লগের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকের ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও। এক বোন রিকোয়েস্ট করছে যে ওনারও সেম ওভেন, ওই ওভেনে উনি কীভাবে বিস্কিট বানাতে পারবেন এটার একটা রেসিপি দেওয়ার জন্য। তো দর্শক, ভিডিওটা যারা দেখতেছেন, যদি আপনাদেরও কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট দেখে আমরা ওই রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক ওভেনে পারফেক্ট পরিমাপ সহ কিভাবে বিস্কিট বানাতে পারবেন। তো ভিডিওতে যেরকম দেখতেছেন আপনিও কিন্তু সেমভাবে বানাতে পারবেন যদি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন। তো ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা স্টার্ট করা যাক। তো দর্শক, প্রথমেই আমি একটি পাত্রে মেজারমেন্ট কাপের 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। বেকিংয়ের কাজ করতে গেলে কিন্তু দর্শক অবশ্যই মেজারমেন্ট কাপের পরিমাপটা জানতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ ঘি আর সয়াবিন তেল আমি একটু ভালোভাবে মিক্স করে নেব। তারপর আমি এখানে 2টি হাঁসের ডিম নিছি। তো একটি ডিমের কুসুমটা, শুধু কুসুমটা আমি তুলে রেখে দিব। কেন রেখে দিব, ভিডিওটা দেখতে থাকেন, সামনে বুঝতে পারবেন। তো এখন আমি ঘি, সয়াবিন তেল আর ডিমটা ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স হওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পাউডার সুগার, মানে চিনির গুঁড়া। আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। আপনাদের যদি ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা পাটায় বেটেও গুঁড়া করে নিতে পারবেন। মানে মেন কথা হলো চিনিটা পাউডার করা হলো মেন, আপনি যে কোনো প্রসেসে এটা মানে গুঁড়া করে নিলেই হবে। তো এই পর্যায়ে এখন আমি নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ ময়দা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ বেকিং পাউডার। তো 1 টেবিল চামচটা কিন্তু এটা নর্মাল চামচ, ছোটো চামচ দিয়ে দিছি। এটা কিন্তু আপনারা খেয়াল রাখতে হবে, মানে ভিডিওর পরে পরিমাপটা কিন্তু আপনাদের সঠিক রাখতে হবে। তো এখন ভালোভাবে মিক্স হওয়ার পর দিয়ে দিচ্ছি ওই যে ডিমের মিশ্রণের অর্ধেক করে দিচ্ছি, কারণ অল্প করে দিচ্ছি এটার জন্য যেন পরবর্তীতে যদি বেশি করে দেওয়া হয় তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে বা শক্ত হয়ে যেতে পারে। তো বিস্কিটের মেইন কায়া হচ্ছে, অনেক আপুরাই বিস্কিট বানাতে গিয়ে কী হয় যে বিস্কিটটা ফেটে যায়, কিন্তু আল্লাহর রহমত আমার বিস্কিট কিন্তু ফাটে নাই। তো এটার কারণ হচ্ছে যে আপনারা যদি ডোটা যদি পারফেক্টভাবে বানাতে পারেন তাহলে কিন্তু বিস্কিটটা আর ফাটবে না। তো আমার এখানে দেখা গেছে ডোটা একটু নরম হয়ে গেছে, তো এই ক্ষেত্রে আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে দিছি। তো আমার টোটাল 1 কাপ প্লাস আরও হাফ কাপ, মানে 1.5 কাপ ময়দা লাগছে। তো দর্শক, এখানে আরেকটা টিপস বলে দিচ্ছি, সেটা হচ্ছে ডোটা যখন বানাতে যাবেন তখন দেখবেন ডোটা হাতের মধ্যে আঠার মতো লেগে যাচ্ছে। তো এই পর্যায়ে কী করবেন, আপনারা ময়দাও দিয়ে দিতে পারবেন বা হাতে আর ডোতে সয়াবিন তেল মাখায় নিতে পারেন। আমার 2টাই লাগছে, আমি ময়দাও দিয়ে দিছি এবং কিছুক্ষণ পর পর হাতে অল্প অল্প করে সয়াবিন তেল মেখে নিয়েছি যেন হাতে না লেগে যায়। তো এই পর্যায়ে আমি এখন এই মৌলে দিয়ে দিব। মৌলে আমি একটা খাতার কাগজ এরকম সাইজ করে কেটে নিয়ে সয়াবিন তেল ব্রাশ করে দিয়ে দিছি। তো এখন কি করব, 2 হাতে সয়াবিন তেল এরকম মাখায় নিয়ে অল্প করে, মানে ডো থেকে অল্প করে একটু নিয়ে আমি হাতে কিন্তু দিয়ে এরকম গুল করে বানিয়ে নিব। আপনারা বিস্কিটের আকৃতি দেখবেন অনেকে অনেকভাবে দিয়ে থাকে, আপনার আপনার ইচ্ছা হলে আরও অন্য ভিন্ন আকৃতিতে বানিয়ে নিতে পারবেন। তো আমি আরেকটি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু একদম সহজ পদ্ধতিতে আমি দেখাচ্ছি, যারা নতুন আপুরা আছেন তারাও এটা বানাতে পারবেন। আমি চাইলে কিন্তু অন্য অনেক ডিজাইনে দিতে পারতাম, কিন্তু নতুন আপুদের জন্য যেন সহজ হয় তো এটার জন্য আমি এরকম ইজিভাবে বানিয়ে নিচ্ছি। তো সবগুলো আমি এভাবে বানিয়ে নিব। তো ওই যে একটা কুসুম আমি আলাদা রাখছিলাম, এটা এখন ফাটিয়ে সবগুলা বিস্কিটের উপরে আমি কিন্তু ব্রাশ করে দিব। ডিমের কুসুমটা যদি এইভাবে ব্রাশ করে দেন তাহলে কিন্তু একটা অন্যরকম একটা কালার আসে, দেখতেও সুন্দর দেখা যায়। দেখতে পাচ্ছেন দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। এই পর্যায়ে আমি কি করব, সাদা তিল উপর দিয়ে এভাবে দিয়ে দিব। তো এই পর্যায়ে কিন্তু সাদা তিলগুলো সবগুলো দেওয়া শেষ হয়ে গেছে, এখন কিন্তু এটা একদম ওভেনে যাওয়ার জন্য তৈরি। ওভেনটা কিন্তু আমি আগে থেকে 160 ডিগ্রি সেলসিয়াসে গরম করে নিয়েছিলাম। তো দর্শক, এখানে একটা টিপস হলো, যে ডিগ্রিতে আপনারা বিস্কিটটা বানিয়ে নেবেন ওই ডিগ্রিতেই কিন্তু ওভেনটা আগে গরম করে নিতে হবে। তো আমি কিন্তু 160 ডিগ্রিতে বিস্কিটটা বানিয়ে নিব, তো আমি 160 ডিগ্রিতে কিন্তু ওভেনটা গরম করে রাখছিলাম। তো এখানে আমি 100 ডিগ্রিতে টেম্পারেচার দিয়ে দিচ্ছি 160 ডিগ্রি। তো এখনও চলে আসছি মুড হচ্ছে ওভেনে 4টা রড থাকে, নিচে 2টা, উপর দিকে 2টা। তো এই 4টা রডই যেভাবে হিট খায় এভাবে দিয়ে দিবেন। এই যে দেখেন আমার কিন্তু লেফট সাইডে দিয়ে দিচ্ছি, কারণ লেফট সাইডে দিলে এখানে 4টা রডই হিট খাবে। তারপর আসা যাক নিচে কনভারসেশন রেস্টোরে এখানে কোনো কাজ নেই, তো এটার রাইট সাইডে আমি যেখানে দিয়ে দিছি এখানে দিয়ে দিবেন।
তো এখানে হচ্ছে টাইমার হলো যে কত মিনিটের জন্য দিবেন। আমি এখানে 20 মিনিটের মধ্যে জন্য দিয়েছিলাম। তো 20 মিনিটের ঊর্ধ্বে আমার কোনো টাইম লাগে নাই। তো 20 মিনিটের মধ্যেই কিন্তু আমার বিস্কিটগুলা ফুল হয়ে গেছে, এমনকি পারফেক্টভাবে হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন বিস্কিটগুলো শুধু দেখতে আকর্ষণীয় হয় নাই, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আমি এটা বের করে নিব। তো ডিমটা দেওয়ার জন্য কিন্তু উপরে একটা আলাদা একটা আস্তরণ আসছে, একটা কালার আসছে, তো দেখতেই পারতেছেন। তো এখন কি করব, একটা শলার কাঠি নিয়ে আমি এভাবে চেক করে নিব। শলার কাঠি যদি ফ্রেশ আসে তার মানে হলো আপনার বিস্কিটটা হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে ফেলবো। তো একটা চামি দিয়ে আপনাদেরকে জাস্ট একটা তুলে দেখাচ্ছি যে নিচ দিয়ে কীভাবে কত সফটভাবে বের হয়ে যায়, নিচে দেখুন আটকে না কাগজটা দেওয়ার ফলে। তো দেখতেই পারতেছেন নিচ দিয়ে কিন্তু পুড়ে যায় না, এটা কিন্তু একটা বিস্কিটের একটা কালার। তো বিস্কিটটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিস্কিটটা যখন ওভেন থেকে নামাবেন তখন কিন্তু আরও 15-20 মিনিট পরে কিন্তু একটু শক্ত হয়, একটু মচমচে হয়। তো দর্শক, ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরকমভাবে ভিডিওটা ফলো করে আপনারা বাসায় যাদের ওভেন আছে তারা বিস্কিট বানিয়ে দেখবেন, খেতে অনেক মজা এবং অনেক সুস্বাদু, স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।